নমস্কার, আমি কৌশিক। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হ্যাপি লাইফ। আজ আপনাদের সামনে আমি আলোচনা করব এই অ্যাসকোরিল এলএস এই কাশি সিরাপটা সম্বন্ধে। আজ আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বলবো এই সিরাপটা কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, এই সিরাপটা কোন ধরনের কাশিতে আপনারা ব্যবহার করবেন, এই সিরাপটার কি কি সাইড এফেক্ট রয়েছে, এই সিরাপটার ব্যবহার করার নিয়ম, অর্থাৎ এই সিরাপটার ডোজ কত, এই সিরাপটার প্রাইস কত, এই সিরাপটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, সমস্ত বিষয়টাই আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি অ্যাসকোরিল এলএস এই কাশি সিরাপটি। তো এটির মধ্যে প্রধান দুটো উপাদান দিয়ে কিন্তু তৈরি করেছে কোম্পানি। এক হচ্ছে লিভোসালবোটামল সালফেট, আর একটা হচ্ছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড। তার সঙ্গে কি আছে গুয়েফেনেসিন। অর্থাৎ এটাই হচ্ছে কি কি কম্পোজিশন রয়েছে, লিভোসালবোটামল, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং কি রয়েছে গুয়েফেনেসিন। ঠিক আছে, তো আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো এবার বলবো আপনাদের এই সিরাপটা কত টাকা এমআরপি একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করবেন। 118 টাকা হচ্ছে এটার এমআরপি। ঠিক দেখুন, এর উপরে দেখুন ব্যাচ নম্বর, ম্যানুফ্যাকচারি ডেট, এক্সপায়ারি ডেট এবং হচ্ছে কত টাকা এমআরপি আপনারা দেখতে পেয়েছেন। তো এবার আপনারা একটুখানি দেখে নেবেন যে এই সিরাপটা কোন কোম্পানি হচ্ছে তৈরি করে থাকে। এটা হচ্ছে গ্লিনমার্ক ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে গ্লিনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড হচ্ছে এই যে অ্যাসকোরিল এলএস এই সিরাপটা কিন্তু তৈরি করে থাকে। আশা করি আপনাদের আমি এই সিরাপটার সম্পর্কে বেসিক যে ইনফরমেশনগুলো সেইগুলো আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এবার বলবো এই সিরাপটা আপনারা কোন ধরনের কাশির ক্ষেত্রে আপনারা এই যে সিরাপটা ব্যবহার করতে পারবেন। এই সিরাপটা আপনারা ব্যবহার করবেন যাদের হচ্ছে ওয়েট কফ, অর্থাৎ যখন আপনাদের কাশি হচ্ছে, যখন দেখবেন বুকের মধ্যে দেখবেন সর্দি, সেলেসা, কফ ইত্যাদি যেগুলো দেখবেন যে জমে রয়েছে, অর্থাৎ দেখবেন সর্দি দেখবেন জমে রয়েছে, কফ দেখবেন জমে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যাসকোরিল এলএস এই জাতীয় সিরাপগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যে সিরাপগুলোতে রয়েছে লিভোসালবোটামল সালফেট এবং তার সঙ্গে রয়েছে অ্যাম্ব্রক্সল এবং গুয়েফেনেসিন। এই যে তিনটে কম্পোজিশন যে সিরাপগুলোতে রয়েছে, এই সিরাপগুলো কিন্তু কি করে আমাদের কাশির সঙ্গে সঙ্গে এই যে বুকে যে কফ জমে থাকে এই কফটাকে কিন্তু বাইরে বার করতে কিন্তু সাহায্য করে থাকে এই লিভোসালবোটামল এই যে কম্পোজিশনটা। ঠিক আছে বন্ধুরা, তো এবার আপনাদের বলবো এই যে এলএস সিরাপটা যেটা অ্যাসকোরিল এলএস আপনারা দেখতে পাচ্ছেন, এই এলএস জাতীয় সিরাপগুলোর খাওয়ার নিয়মটা কি রয়েছে। সারাদিনে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে সিপিটা দিয়েছে কোম্পানি, এটা হচ্ছে 10 ml এর হচ্ছে সিপি, 10 ml এর হচ্ছে সিপি। এই 10 ml করে আপনারা সারাদিনে 3 বার করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ খাওয়া দাওয়ার পরে আপনারা 3 বার করে, অর্থাৎ সকালবেলা একবার, দুপুরবেলা একবার এবং রাতের বেলা একবার আপনারা ইউজ করবেন। ঠিক আছে, কিন্তু আরও একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে, যে কোনো ধরনের কাশির সিরাপ খাওয়ার আধ ঘন্টা পর কিন্তু আপনারা জল খাবেন। মানে কাশির সিরাপ ধরুন এখন আমি খেলাম, এক্ষুনি আমি জল খেয়ে নিলাম, তাহলে কিন্তু কোনো ধরনের কোনো কাজ হবে না। আধ ঘন্টা পরে কাশির সিরাপ খাবার, আধ ঘন্টা পরে আপনারা যে কোনো জাতীয় লিকুইড আপনারা খেতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়।